प्रिय दशम श्रेणी छात्र छात्री इतिपूर्वे हमें वीडियो ऑडियो क्लिप पाठिए ज्ञानचक्षु गल्प थेके एबार आमी आरो किछु कोश्चेन निये आलोचना जाब। तुम्हारा अवश्य केमन होयेछे जानाबे, लाइक और शेयर और सबस्क्राइब करते भूलबे ना। ठीक आछे, आमी एबारे जे कोश्चेन जाब प्रश्न मान तीन भालोभावे शोनो। पृथिवीते एमन अलौकिक घटनाओ घटे, काके केन अलौकिक घटना बोले बुझते उल्लेख करेछे। एखाने आशा निराशार दोलाय दुलते थाका तपन विषण्ण मने बसे थाके। एदिके होम टास्क हयनि, छुटिओ शेषेर पथे, एमन समय मासि ओ मेष ओ सन्ध्या तार हाते निये तादेर बाड़ी बेड़ाते आसे। सम्भावनामय हजार प्रश्न तार मने आसे, से सम्भव असम्भव नाना कल्पना करते थाके, भाबते थाके तबे कि तार जीवनेर सुखेर दिनटी एलो। तपन कुमार रायेर लेखा गल्प हजार हजार छेलेर हाते घुरछे, गल्प प्रकाशित हवाय एई सम्भावना तार मने एतटाई गेथे गेछे जे तार काछे घटनाटी पार्थिव हये गेछे। माने पार्थिव नय, बुझते घटनाटी से जेन असाधारण अत्याश्चर्य घटना घटिये फेलेछे। तार मने एटा बारबार प्रश्न देय एबं सेई प्रथम गल्प लेखार अक्षरे सन्ध्या तारा पत्रिकाय छापा हयेछे। एटाई हलो तार काछे अलौकिक घटना बा अलौकिक घटना बोले उल्लेखित आछे। ठीक आछे, एबार आमी द्वितीय प्रश्नटाय जाई। जे भयंकर आह्लाद हवार कथा सेई आह्लाद खुजे पाए ना, के केन भयंकर आह्लाद खुजे पाए ना? भालो भाई शोनो छात्र छात्रीरा, छापार अक्षरे निजेर लेखा गल्प प्रकाशित हवार समूह आनंद तपन खुजे पाए ना। बुझते से सूचीपत्र गल्पेर नाम ओ निजेर नाम देखेछे किन्तु पत्रिकाटी हाते पायनी। अन्यान्यरा देखेछे, सबाई जे प्रशंसा करेछे ताओ नय, बरं ठाट्टाई करेछे। बाबार कथाय फट करे लिखलो आर छापा हलो, केमन करे सम्भव? आसले मेसो कालेक्शन करे दिएछेन बोलेई सम्भव होयेछे। आबार मेजो काकु आबार मंतव्य करे बोलेछेन ओरकम लेखक मेसो थाकले ताराओ चेष्टा करतो। एई सब कथा तपनके हतोद्यम करे देय़, तार आनंद अनेकटाई म्लान होये जाय़। से भाबते बसे हयतो मेसोर दाक्षिण्येई गल्पटि प्रकाशित होयेछे। एई सम्भावना प्रबल हवातेई से भयंकर आह्लाद आर खुजे पाय ना। ठीक आछे, एबार आमरा तृतीय प्रश्ने जाब। तबे बिये होये छोटो मासि जान एकटु मुरुब्बी मुरुब्बी होये गेछे। एखाने छोटो मासि मुरुब्बीपना परिचय दाओ। सद्य विवाहित तपनेर एई छोटो मासि तार थेके बछर आष्टेकेर बड़। एई मासि तार चिरकालेर बंधु, मामार बाड़ी एले तपनेर समस्त कथा छोटो मासिर काछे बोले। ताई निथर दुपुरे लेखक माने लेखा गल्पटी सर्वाग्ये से ताकेई देखाय। एटा तार भयानक आनंदेर खबर। मासिओ ताके निराश करे ना, किन्तु से जे उत्तेजना उत्साह निये मासिके डाकते डाकते दुर्बल गतिते से तपन नेमे आसे, सेई उत्साह मासिर मध्ये देखा गेल ना। एमनकि तपनेर काछे थेके गल्पटी निएओ से पुरोटा पड़ल ना। एकटु चोख बुलिये पीठ चापड़ानो सुरे जानाय, ओमा ए तो बेस लिखेछिस रे। आबार खानिकटा सन्देहजनक सुरे बोले, कोनखान थेके टुकलिफाई करिसनि तो? এইভাবে অজন্ম বন্ধু তথা মাসির বিয়ে পর বদলে যাওয়া তপনের কাছে মুরুব্বি পানার পরিচয়। বুঝতে পারছো? আমরা নেক্সট প্রশ্নে যাব। সত্যি তপনের জীবনে সবচেয়ে সুখের দিনটি এলো আজ। সুখের দিন বলার কারণ কি? তোমরা ছাত্রছাত্রীরা শোনো, লেখক মেসোকে দেখে তপনের গল্প লেখা শুরু। মাসিকে গল্পটি দেখালে তার মারফত সে মেসোর কাছে পৌঁছায়। শুধু তাই নয়, লেখাটি মেসোর প্রশংসা পায়। তিনি বলেন তার গল্প দিব্যি হয়েছে, একটু কারেকশন করে দিলে ছাপতে দেওয়া যাবে। তারপর মাসির অনুরোধ তিনি গল্পটি নিয়ে যান। তপনও বাড়ি ফিরে আসে। দিন রাত সে প্রথম লেখা গল্পটি বিষণ্ন ভাবতে থাকে, গল্পটি বিষয় ভাবতে থাকে। ছুটি শেষে স্কুল খোলে, রীতিমতো পড়া শুরু হয়। আশা নিরাশার দোলায় তার মন দুলতে থাকে, বিষণ্ন মনে সে বসে থাকে। এমনটাই একটি দিন এ তপনের ছোটো মাসি তার মেসো তাদের বাড়ি পেলো। হাতে সন্ধ্যা তারা একটি সংখ্যা, তার বুকের রক্ত ছলকে ওঠে। মনের দ্বন্দ্ব কীভাবে শেষ, তবে কী তবে শেষ হবে? তার লেখা কি এতে আছে? এইসব সম্ভাবনা অনুসঙ্গে প্রশ্নোদ্ধৃত দিনটিকে সুখের দিন বলা হয়েছে। তোমাদের নিশ্চয়ই ছাত্রছাত্রীদের বুঝতে অসুবিধা হয়নি? এবার আমরা নেক্সট প্রশ্নে যাই। জ্ঞানচক্ষু খুলে গেল তপনে, জ্ঞানচক্ষু কী তা কীভাবে খুলে যায়?
আসলে জ্ঞানচক্ষু হলো জ্ঞান দ্বারা তৈরি চক্ষু, ভালোভাবে শোনো। জ্ঞানচক্ষু কথাটা হলো জ্ঞান দ্বারা তৈরি চক্ষু, অর্থাৎ অন্যভাবে বলা যায় অভিজ্ঞতা থেকে প্রাপ্ত যথার্থ জ্ঞান। কোনো শান্ত ভ্রান্ত ধারণা ভেঙে সত্যিকারে জ্ঞানের উন্নীত হওয়ার হলো জ্ঞানচক্ষু। ভুল কোনো ধারণা সম্পূর্ণ নষ্ট হয়ে যাওয়া, প্রকৃত সত্যের সন্ধান পাওয়া যায় তখনই জ্ঞানচক্ষু খুলে যায়। তপনের ধারণা ছিল লেখকরা নিশ্চয়ই অলৌকিক ক্ষমতা সম্পন্ন, আকাশ থেকে পরাজী, তারা সাধারণ মানুষের মতো, বিশেষ করে বাবা কাকা মায়ের মতো মানুষ হতে পারে না। তারা যে দাড়ি কামায়, সিগারেট খায়, খেতে বসে, বেশি খাওয়া যায় না বলে খাবার অর্ধেক তুলে দেয় তা সে ভাবতে পারে না। এদের কোনো কিছুতেই উল্টো পাল্টা নেই, যথাসময় স্নান করেন, ঘুমান, অথচ তার মেসোমশাই সাধারণ মানুষের মতোই সব করেন, অন্যদের থেকে আলাদা নয়। এই প্রত্যক্ষ অভিজ্ঞতার দ্বারাই তপনে জ্ঞানচক্ষু খুলে গেল। এই কোশ্চেনটা এই পর্যন্ত দিলাম, আর এরপরে আর একটা কোশ্চেন নিয়ে যাচ্ছি। রত্নের মূল্য জহুরির কাছে, কথাটি তাৎপর্য লেখো। রত্ন মূল্যবান বস্তু, আবার সঠিক রত্ন খুঁজে নেওয়া সহজ নয়। অতি সাধারণ কাজকেও মূল্যবান রত্নের আকৃতি দিয়ে তাকে খাঁটি রত্নের মতো করা যায়। একমাত্র রত্ন বিশারদ দক্ষ জহুরি সেই আসল রত্ন চিনিয়ে নিতে পারেন। তপন ছোট অপরিণত, সে যে গল্প লিখেছে সেটি কাঁচা হাতের লেখা, ও তো দক্ষ লেখকের চোখ দিয়ে বিচার করার ক্ষমতা আছে তিনি রাখেন। তপন ভাবে তার লেখার সার্বত্তা মেশোই বুঝে নিতে পারবেন। আসল রত্ন চিনে নেওয়া যেমন জহুরির স্বভাব দক্ষতা, তেমনি তপনের ভাবনা সত্যিকারের লেখকদের চিনতে পারার দক্ষতা তার মেশোর আছে। ঠিক আছে, এই প্রশ্নটা এত অব্দি দিলাম, তোমরা ভালোভাবে দেখবে, পড়বে, অবশ্যই শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আরও প্রশ্ন নিয়ে আমি নেক্সট অডিও ভিডিওতে যাব। তোমরা ভালো থাকবে, তোমরা সাবধানে থাকবে।